আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর বিষয় হচ্ছে সোলার আইপিএস সেটআপ। এর জন্য যা যা লাগবে তা হলো একটি চার্জ কন্ট্রোলার। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত চার্জ কন্ট্রোলার, 12 ভোল্ট এবং 24 ভোল্ট সিস্টেম, অটো সিস্টেম। আর লাগবে ব্যাটারি 4টা, আর লাগবে আইপিএস এবং কিছু কানেকশনের জন্য তার, অর্থাৎ কানেকশন ওয়্যার। এই হচ্ছে আইপিএস এবং আইপিএসটা এখানে কানেকশন সেট আপ করা হবে। আর জায়গাটি হচ্ছে এটা। এখন আমি ব্যাটারি বসাচ্ছি। ব্যাটারি এখানে 4টি ব্যাটারি, অর্থাৎ 12 ভোল্ট করে দুইটা। এখানে 12 ভোল্টে দুটা ব্যাটারি সিরিজ হয়ে 24 ভোল্ট হবে। অতঃপর 4টা ব্যাটারি 24 ভোল্ট করার পরে 4টা ব্যাটারি আবার প্যারালাল হবে। এই যে 4টা ব্যাটারি, এখানে এইটা এবং এইটা মিলে দুইটা 12 ভোল্ট মিলে 24 ভোল্ট হবে, সিরিজ কানেকশন। আমি লাগিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। পুরোটা লাগানো শিশুক। কানেকশন করার পর এটা ভোল্ট পরিমাপ করতে হবে কত ভোল্ট আসে। আমি দ্বিতীয় পার্টটাও কানেকশন করে নিচ্ছি। সিরিজ কানেকশন প্রায় শেষ পর্যায়ে। কানেকশন কমপ্লিট, অর্থাৎ দুটা ব্যাটারি আমার 24 ভোল্ট করা হয়ে গেছে। এখন ভোল্টেজ দেখব। এখানে আছে 22 ভোল্ট আছে, 22 ভোল্ট, অর্থাৎ কানেকশনটা ওকে আছে। একটা 12 ভোল্ট করে 11.5 ভোল্ট ওকে। এখন অপর দুটি ব্যাটারি আমি সিরিজ করে নিচ্ছি 24 ভোল্টের জন্য। সিরিজ কানেকশনটা করে নিই। কানেকশনটা কমপ্লিট হবে। এবার এর কানেকশনও কমপ্লিট, অর্থাৎ এটারও 24 ভোল্ট করা হয়ে গেছে সিরিজ কানেকশনে। তারপর আমি এই দুইটা ব্যাটারি এবং অপর দুইটা ব্যাটারি প্যারালাল করে নেব। ভোল্টেজ পরিমাপ করে দেখি কত ভোল্টেজ আছে। এখানে 12.1 ভোল্ট দেখা যাচ্ছে। অপরদিকে এখানেও 12.8 ভোল্ট, 5 ভোল্ট, 12.5 ভোল্ট দেখা যাচ্ছে। এখন 24.7 ভোল্ট সিরিজ কানেক্ট করার পরে এরপর আমি তার নিব। এই তার দিয়ে এটাকে প্যারালাল করে নেব, অর্থাৎ প্যারালাল হবে। এখন আগে সিরিজ করার জন্য একটার পজিটিভ একটার নেগেটিভ কানেকশন করা হয়েছে সিরিজ করার জন্য, আর এখন প্যারালালের জন্য উভয় পাশে ব্যাটারির নেগেটিভ আসবে, এই পাশের ব্যাটারি নেগেটিভে, এবং ওই পাশের ব্যাটারি পজিটিভ আসবে এই পাশের ব্যাটারি পজিটিভে, এবং সাথে আইপিএস কানেকশন হবে পজিটিভ এবং নেগেটিভে। কানেকশন করে নিই। এখন আইপিএসটা বসাবো। এই আইপিএসটা এখানে রাখবো। আইপিএস বসানো শেষ, এবং এর পজিটিভটা আমি নিচ্ছি ব্যাটারির পজিটিভের সাথে কানেকশন করার জন্য। এটা কানেকশন করার প্রথমে আমাকে ভালোভাবে ইনসুলেশন উঠিয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে কানেক্ট ভালোভাবে হয়।
আমি এই আইপিএস সেটআপের বিষয় নিয়ে ডায়াগ্রামের ব্যাপারে পরবর্তীতে আরেকটি ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখুন এবং কোনো কিছু না বুঝলে কমেন্ট করুন। আরেকটি কথা, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এই কানেকশনগুলো করার সময় আইপিএসের কানেকশন যে কানেকশনই হোক লুজ যাতে না থাকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। লুজ যেখানে হবে এখানে স্পার্ক হবে, স্পার্কের ফলে আগুন ধরার সম্ভাবনা থাকবে, কেননা এখানে অনেক অ্যাম্পিয়ার নেবে। তাই ভালো করে নাট বোল্টগুলো টাইট দিতে হবে। ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি আমি, যাতে কোনো ময়লা না থাকে, কন্ট্যাক্টগুলো যেন ভালোভাবে কানেক্ট হয়, এই কারণে আমি পরিষ্কার করে নিচ্ছি। এবারে আইপিএসের নেগেটিভে লাগানোর সময়